ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে আমি একটা সেকেন্ড পার্ট রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি, যেটা পিন ইন করে আমি নাকের থেকে যা আছে মাল মশলা সব বের করবো। পারি কিনা কি জানি, যতটা পারবো যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু হাস্যকর লাগে, কিন্তু তাও বলছি একটা রিকোয়েস্ট ভিডিও, ওই জন্য তোমাদের রিকোয়েস্টেই আমি এই ভিডিওটাও করছি। এক বন্ধু রিকোয়েস্ট করেছে, তাই জন্যই। তাহলে দেখো, আমি পিনটা নিয়েছি, এই কাঠিটা এর দ্বারাই করব। তাহলে দেখতে থাকো, আমার ভিডিওর সাথে থাকো, দেখো। এবার এখন নাকে কিছু নেই, এবার যার জন্য এই রুমালটা ইউজ করবো। চোখ দিয়ে জল চলে আসে, এতটা নাকে পিন করেছি। দেখি এতটা পারি কিনা, এটা দেখি। শুশুয়ে করে, কথাই বল। দেখো চলে এসছে। ও প্রচণ্ড হাঁচি হচ্ছে। ও চোখ জল চলে এসছে, জলটা মুছে দিই। নাকে দিচ্ছি। ও বাবা, এতটা দিয়ে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট করো, শেয়ার করো। অনেক কষ্ট করে ভিডিও করছি, শুশুর করছে, এটা দিলেই তারপর
থার্ড পার্টটা যদি দেখতে চাও প্লিজ কমেন্ট, আর আমার ভিডিওটা প্লিজ লাইক করে দিও। আমার সাথে লোক আমার নতুন বন্ধুদের আমার ঘরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর তার পাশে বেল ঘন্টিটা বাজিয়ে দিও। আমার নতুন ভিডিও নিয়ে আমি ঠিক চলে আসবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। থার্ড পার্ট যদি দেখতে চাও প্লিজ কমেন্ট রেখো, বারবার করে বলছি, রিকোয়েস্ট করছি, কমেন্ট রেখো।